আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি হাদিসে কুদসি শুনব। জিব্রাইল আলাইহিস সালাম আমার নিকট আসলেন এবং বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনার প্রতিপালক আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন, নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে এমন বান্দাও আছে ঐশ্বর্য ব্যতীত যার ঈমান ঠিক থাকে না। যদি তাকে গরিব করে দিই তবে সে কাফের হয়ে যাবে। আর নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে এমন ব্যক্তিও আছে দারিদ্রতা ছাড়া যার ঈমান ঠিক থাকে না। যদি আমি তাকে ধনী করে দেই তবে নিশ্চয়ই সে কাফের হয়ে যাবে। আর আমার বান্দাদের মধ্যে নিশ্চয়ই এরূপ ব্যক্তিও আছে অসুস্থতা ব্যতীত যার ঈমান ঠিক থাকে না। তাকে যদি সুস্থ করে দেই তবে নিশ্চয়ই সে কাফের হয়ে যাবে। আর নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে এমন ব্যক্তিও আছে সুস্থতা ব্যতীত যার ঈমান ঠিক থাকে না। যদি আমি তাকে রুগ্ন বানিয়ে দেই তবে